ইনশাল্লাহ ভাইজান। এটা হচ্ছে তোমার মারুতি সুজুকি ইকো BS6-এর। তা এই গাড়িটা যথারীতি একটা ফল্ট আসছে, গাড়িতে মিউজিক সিস্টেম লাগানো আছে। তা গাড়ির বলছে হুপার বাজছে না, মানে ঢোল। গাড়ির মিউজিক টিউজিক সব বাজছে, সাউন্ড সিস্টেম ওকে। মেন কথা গাড়ির যে পিছনে ভাইজান আমরা ঢোল লাগাই না ইকো গাড়ির, ঢোলটা ভাইজান বাজছে না। তো এর আমি একটা প্রবলেম পাচ্ছি। এর একটা জিনিস দেখেন, এর কিন্তু সেটে আমাদের লাইন দেওয়া আছে, তোমাদের দেখাচ্ছি, প্লাস আমাদের ঢোলে লাইন আসছে না। আগে তোমাদের মেন গোড়ার থেকে দেখায়। একটা জিনিস দেখেন, আপনার কিন্তু সেটে লাইন আছে, সেটে যখন লাইন আসবে আর ঢোলের সুইচ কোনটা সেটাও তোমাদের দেখাচ্ছি আমি। ঢোলের সুইচ ছিল আপনার এটা। তা যথারীতি পার্টি বলছে ভাইজান আমার খুব সম্ভব সুইচের গন্ডগোল হতে পারে। তো একটা জিনিস ভাইজান, আমরা যথারীতি ভাইজান ঢোলের ভাইজান সুইচ কিন্তু এখান থেকে ডাইরেক্ট করেছি, সুইচের এখান থেকে আমার কিন্তু এই অবধি ভাইজান ভোল্টেজ আসছে। তোমাদের দেখাচ্ছি ভাইজান, তোমরা যদি ভোল্টেজ দেখতে চাও ভোল্টেজ দেখানো যাবে। একটা জিনিস দেখো ভাইজান, আমাদের মাল্টিমিটার কিন্তু ভোল্টেজ মুটিয়ে আছে। তা আমরা এটা যথারীতি ভাইজান এটা 12 ভোল্টে কাজ করে। আমার কথা বোঝা গেল? ঢোলের ওই যে লাইনটা যাবে ভাইজান 12 ভোল্টেই কাজ করবে। তো একটা জিনিস আমার কিন্তু এখানে আমরা মাল্টিমিটার একটা নিউট্রাল ধরেছি, আর একটা তোমার ডাইরেক্ট যেটা মেন আসে তার গায়ে ধরলাম। এই হচ্ছে লাইন। তো এখানে আসছে আমার কত 1157। তো এখানে যথারীতি আমাদের কিন্তু ডাইরেক্ট করা আছে। একটা জিনিস দেখেন, সুইচ থেকে ভাইজান প্রবলেম হচ্ছে কিনা ওইখানে আমরা ডাইরেক্ট করলাম। যে ভোল্টেজটা আমরা এখানে পাচ্ছি, এবার এই ভোল্টেজটা ওখানে পাই কিনা আমরা দেখব আমাদের পিছন সেকশানে। যে সিস্টেমে আছে ভাইজান সেম সিস্টেমেই থাকবে, কিন্তু আমাদের ভোল্টেজ মুজটা কিন্তু চেক আপ করতে হবে। আমার কথা বোঝা গেল? তো এখানেই দুটো একসাথে ধরলে মিটিয়ে যাবে ভাইজান। এখানে কিন্তু মেন আর্থিংই ধরলাম, ঠিক আছে? তো এবার দেখেন ভোল্টেজ কত আসছে। ভোল্টেজ আসছে তা না, কিন্তু আসছে 1 পয়েন্ট আপনার হচ্ছে 48 ভোল্টই ধরো, 48, 1.48। কিন্তু এবার এটার ভোল্টেজ দেখো ভাইজান কত, 1254। এটা কিন্তু তোমার অরিজিনাল কোম্পানির, যে কোম্পানির বলতে ভাইজান এটা কিন্তু 12 থাকবে, এটা কিন্তু গ্রাউন্ড থাকবে, মেন নিউট্রাল আর হচ্ছে তোমার হচ্ছে RPM লাইন। আমার কথা বোঝা গেল? এটা কিন্তু সেটের থেকে আসে ভাইজান। তো এর কিন্তু সেটের লাইন কিন্তু আমাদের আসছে না। একটা জিনিস দেখেন, এর কিন্তু এই লাইন আসছে না। তা যথারীতি ভাইজান আমরা এর তারটা চেঞ্জ করবো ভাইজান। তো যথারীতি কিন্তু ভাইজান এর কিন্তু ভোল্টেজ ভাইজান আমরা পাচ্ছি না। তা যথারীতি আমরা কিন্তু তারও নিয়ে এসেছি, তারটা ভাইজান চেঞ্জ করবো। এটাও আমরা 1.0 তার আছে, এই তারটা কিন্তু আমরা ফেলবো। তারপর দেখবো আমাদের ঢোল বাজছে কিনা। এখন কিন্তু ভাইজান ঢোলের লাইন দেওয়া, কিন্তু ঢোলে কিন্তু লাইন নেই। আর কত বুঝতে পেরেছেন? তা আমরা আগে এই ওয়ারিংটা ফেলবো, ফেলে দেখবো আমাদের ঠিকঠাক লাইন আসছে কিনা। তার যথারীতি ভাইজান আমরা কিন্তু তার সেট করেছি, তোমাদের দেখাচ্ছি কোথা থেকে তার নিয়ে গিয়েছি। এই কিন্তু ভাইজান আমরা তার ফেলেছি, এই গেল যাওয়ার পরে ভাইজান তার এসছে এখান থেকে, এই কিন্তু লেভেল বাই তার চলে এসছে, এই তার চলে গেল এখান থেকে একদম ম্যাটের তলা দিয়ে ভাইজান এখানে তুলতে এসছে। আমার তো বুঝতে পেরেছেন? তো যথারীতি এটা আমরা জয়েন করবো, করে দেখবো আমাদের ঢোল বাজছে কিনা। তার যথারীতি ভাইজান আমরা কিন্তু লাইন কমপ্লিট করেছি, কালো তারটা ফেলে দিয়েছি। তো চাবি অন করবো, আমাদের সেটে কিন্তু লাইন দেবো। আমার তো বোঝা গেল? আমাদের সেটে কিন্তু ভাইজান লাইন চলে এলো। চলে আসার পর কিন্তু আমরা ঢোলে এবার ডাইরেক্ট করবো, দেখবো আমাদের লাইন আসছে কিনা। এই দুটো তার অ্যাডজাস্ট করলে ভাইজান ডাইরেক্ট হয়ে যাবে। এই কিনলাম, এই কিন্তু আমরা অ্যাডজাস্ট করলাম, বুঝলো? এবার ডাইরেক্ট আমরা এতে যাবো মিউজিক সিস্টেমের ওখানে, যেখানে আমাদের হুপার বাজছে। দেখবো আমাদের হুপার বাজছে কিনা, বা ঢোলের লাইন এসছে কিনা। ঢোলের লাইন আসলে ভাইজান বোঝা যাবে, একদম লাইভ প্রুফ ভাইজান। এটা কিন্তু জ্বলছে, আগে কিন্তু জ্বলছিল না, দেখছো তো? এই ল্যাম্পটা কিন্তু এবার আগে কিন্তু জ্বলছে ভাইজান। তো এবার যথারীতি আমরা ঢোল বাজাবো, বাজিয়ে দেখবো আমাদের সাউন্ড ঠিকঠাক বাজছে কিনা।
তো ভাইজান একটা জিনিস, যখন কোনো লাইন ফল্ট হবে তোমার কিন্তু এই ঢোলের এখানে কোনো লাইন আসবে না। আর কথা বুঝতে পেরেছেন? যখন কোনো ইলেকট্রিক সমস্যা থাকবে, এখন কিন্তু তোমার মিউজিক সিস্টেম ভাইজান বাজবে, চলবে, কোনো অসুবিধে নেই। যত গন্ডগোল ছিল ভাইজান এই তোমার হচ্ছে সেটের লাইন, বোঝা গেল? তোমার মেন আর্থিং আসছিলো, মেন কথা আমাদের সেটের যে লাইনটা সেটাই আসছিল না। তো ইনশাল্লাহ লাইন চলে এলো। তো ভাইজান ইনশাল্লাহ খোদা হাফেজ, আবার পরে কথা হবে।